হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। সকল দর্শক বন্ধুকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজ নতুন বন্ধু তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। হেয়ার আই এম রিকোয়েস্টিং টু মাই অল অফ নিউ ভিউয়ার্স অ্যান্ড ফ্রেন্ডস হুজ আর জাস্ট নাও কানেক্টেড থ্রু দিস ইউটিউব or cooking video. Please subscribe my YouTube channel and stay connected. And if you guys are enjoy my cooking video of any of parts, so please don't hesitate to give a like and share with your near and dear ones. আমার রান্নার ভিডিও যদি কোনো অংশ আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে বিনীত অনুরোধ জানাচ্ছি ভিডিওটি লাইক এবং শেয়ার করে বরাবরের মতো পাশে থাকার জন্য। আর বন্ধু, এখন আমি দেখাতে যাচ্ছি শীতকালের মজাদার টাটকা সবজি দিয়ে একটি ঝটপট একটি ভেজ রেসিপি, হুইচ ইজ উই আর কাউন্টিং অ্যাজ আ সর্টেড ভেজিটেবলস রেসিপি। তো আশা করি এই মজাদার স্বাস্থ্যকরী ভেজিটেবল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকে কী কী উপকরণ নিচ্ছি একবার তো দেখে নিচ্ছি টমেটো কেচাপ, সয়া সস এবং ক্যাপসিকাম, নিয়ে নিচ্ছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কলি, গাজর এবং বাঁধাকপি। এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন একটি ফ্রাই প্যান নিয়ে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম আগে থেকে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে হুইস্ক করে নেব এবং এখানে তেলের মধ্যে ছেড়ে দিব। তো আমরা এখানে অপেক্ষা আছি তেলটি গরম হয়ে আসার জন্য। তো যেভাবে বলেছিলাম সেভাবে আমি ভালো করে হুইস্ক করে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। আর এটাকে দিয়ে দিচ্ছি ডিরেক্টলি ফ্রাই প্যানে। তো আপনারা চাইলে এখানে বাটার দিতে পারেন, তো আমি এখানে সয়াবিন তেল বা সাদা তেল দিয়ে করেছি এই রান্নাটি। আর একটু লবণ দিয়ে আমি এটাকে ভাজা করে নিচ্ছি। আর এটাকে ভালো করে আমি ক্রাম্বেল করে নিব। এটাকে বেশি কুচি করবো না, একটু বড় বড় আকারে আমি ক্রাম্বেলগুলো করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো। আর এভাবে ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটি অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। আর বন্ধুরা, আমার বিবরণ যদি কোনো রকম অসুবিধা হয় বুঝতে তোমার সাবটাইটেল ফলো করবে। এখানে প্রতিটি উপাদান এবং প্রতিটি উপকরণের পর্যাপ্ত পরিমাণ যা দিয়েছি সেই মেজারমেন্ট সহ সম্পূর্ণভাবে দেওয়া আছে। তো আশা করি কোনো রকম অসুবিধা হবে না। তো যেটা বলেছিলাম যে ভাজা হয়ে গেলে আমরা একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। তো এভাবে করে নিচ্ছি। এখন সেম ফ্রাই প্যানে আমি একটু সামান্য তেল দিব এবং অপেক্ষা করব ভালো করে গরম হয়ে আসার জন্য। তো ভালো করে গরম হয়ে আসলে এখানে আমি প্রথমে দিয়ে দেবো রসুন কুচি। কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নেব। 20 থেকে 25 সেকেন্ডের মতো, এর থেকে বেশি হলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো ভালো করে ভাজা হয়ে আসলে হালকা ব্রাউন বা গোল্ডেন ব্রাউন কালার হলে দেন আমি দিয়ে দেবো এখানে কাঁচামরিচ, দিয়ে আরও কয়েক সেকেন্ডের মতো ভালো করে ভাজা করে নেব। তো দুটো যখন ভালো করে ভাজা হয়ে যাবে এই ক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি সমস্ত ভেজিটেবলসগুলো যেগুলো আমরা আগে দেখিয়েছি। তো দিয়ে দিচ্ছি এখানে গাজর, স্প্রিং অনিয়ন, ক্যাবেজ অ্যান্ড ক্যাপসিকাম অ্যান্ড অল আদার ভেজিস। তো আমি এখানে সব কেটে রাখা বাঁধাকপি, গাজর এবং পেঁয়াজ কলি সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে সট করে নেব, মানে হচ্ছে ভালো করে আমি আলতো করে ভাজা করে নেব। আর এটা আমি খেয়াল রাখবো যাতে আমার সবগুলো সবজি যেন আমার এখানে 70%-এর মতো যেন কুকড থাকে, আর 30% একটু র ভাইব থাকে, তাহলে এটা খেতে কিন্তু খুবই ডিলিশিয়াস থাকে। অ্যাজ আই সেড, ইটস আ সর্টেড ভেজিটেবলস বা সর্ট করে যে ভেজিটেবলসটা হয়ে থাকে।
তো আমি এখানে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, লাইক 1 থেকে 2 মিনিটের জন্য, জাস্ট একটা কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য এবং একটু মজার জন্য, একটু বয়েল হওয়ার জন্য, একটু কুক হওয়ার জন্য আমি দিয়েছি। দিয়ে আবার আমি ভালো করে সফট করে নিচ্ছি, যাতে সবগুলো ভেজিটেবল যেন ভালো করে যেন হিটটা পায় এবং ভালো করে যেন এটা যেন একটু তেলে ফ্রাইও হয়, অ্যাট দ্য সেম টাইম কুকডও হয়। তো এভাবে করে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটের হবার পর দেন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ বা পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সামান্য 1 টেবিল স্পুনের মতো সয়া সস। এখানে ডার্ক সয়া সস ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনার চাইলে এখানে টমেটো সস বা টমেটো পিউরি ব্যবহার করতে পারেন, বা চাইলে আপনারা এখানে চিলি সসও দিতে পারেন, তবে আমি হাইলি রিকমেন্ড করবো এখানে যেন টমেটো সসই দেওয়া হয়। দেবার পর আমি এটাকে জাস্ট সট করে নেব ভালো করে ড্রেসিং করার জন্য। তো এই পর্যায়ে দিয়ে দিব আমি সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য থাইম, দিয়ে দিব রেড চিলি পাউডার বা শুকনো লঙ্কার গুঁড়ো, তো এবারে আমি এই 3টি উপকরণ দিয়ে আমি আর কয়েক সেকেন্ডের মতো, 5 থেকে 6 সেকেন্ডের মতো জাস্ট ভালো করে আমি জাস্ট নেড়ে নিচ্ছি বা ড্রেসিং করে নিচ্ছি, যাতে সবগুলো মশলা যেন সব সবজিতে ভালো করে যেন এটা অ্যাড হয়ে যায়। তো এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমের সাথে যেন সমস্ত মশলা যেন ভালো করে মিক্স করে যায়, এইভাবে করে আমি এটাকে আর একটু করে সফট করে নিচ্ছি বা নাড়িয়ে নিচ্ছি। আর এভাবেই করে ঝটপটভাবে রেডি হয়ে গেল শীতের টাটকা সবজি দিয়ে খুব মজাদার একটি চটজলদি বা ঝটপট একটি সর্টেড ভেজিটেবল রেসিপি, যেটা কিনা আমরা রেস্টুরেন্টে খাই অনেক অনেক দাম দিয়ে। তো এই সেম ডিলিশিয়াস অ্যান্ড টেস্টের রেসিপি এবং খুব ইজিভাবে আমরা ঘরে করতে পারি, স্পেশালি এই উইন্টার সিজনে, যেখানে কিনা এখন উইন্টার সিজন মানে হচ্ছে একদম টাটকা টাটকা সবজির বাহার। তো এটা আমি খাচ্ছি হচ্ছিল ওটস দিয়ে। আবার অনেকে এটাকে নুডলসের সাথেও খেতে পারে বা রামেনের সাথেও এটা খুব ওয়েলকামেড যায়, বা আপনারা এখানে ফ্রাইড রাইসের সাথে ওইটাকে আপনারা প্রেজেন্ট করতে পারেন। তবে আমি হাইলি রিকমেন্ড করব যারা হেলথ কনসিয়াস তারা ওটসের সাথে খাওয়ার জন্য, আর যারা হচ্ছে চিট ডে ফলো করে তারা রামেনের সাথে বা নুডলসের সাথেও আপনারা খেতে পারেন। তো দিস ইজ হাউ উই আর প্রেজেন্টিং অ্যান্ড হাউ উই আর রিকমেন্ডিং ইউ টু পেয়ার উইথ ফুড। তো আশা করি আমার এই রেসিপিটা আপনার ভালো লেগেছে, বা কেমন লাগলো অবশ্যই জানাবেন। অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং মাই কুকিং ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি লাইক করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতটুকুই রইলো, আবারও দেখা হবে অন্য একটা রেসিপি অন্যরকম কথোপকথন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, টাটা, বাবাই অ্যান্ড গুড নাইট।